একটা পড়ে আছে। কি বাবা সেই মাছ তো আর না মেলা আর না মেলা। তাহলে শোলটা বের করো, শোলের সাথে ধরো নাকি না, শোল আলাদা। আচ্ছা আচ্ছা, ঝাড়ে ধরলে জুম করো, তাহলে বড় বড় হলে জাপানি হবে। রুই উঠছে না কেটে বাটা সারা গাদা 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 কোনে গেছে কেমন লাগছে কোনে গেছে মাছ লেগেছে। বাটা না পুঁটি না পেয়ারে